রিসেন্ট যে প্রাইসগুলো রয়েছে সুজুকি বাইকের সেগুলো একটু জানবো। দেখতে পাচ্ছেন প্রচুর বাইক এসেছে নতুন। অবশ্য সুজুকি নতুন মডেল আসে নাই, সেই পুরনো মডেলগুলোই রয়েছে, জাস্ট দামে তারতম্য রয়েছে কিছুটা, বিভিন্ন অফার চলছে। আর নতুন মডেল বলতে এবিএস আসে নাই, শুধু জাস্ট পুরনো এসএফ মডেলটাই, সেটা কার্বোরেটর করে আবার নতুন করে বাজারে এসেছে। আর এইখানে একটা স্টিকার দেখতে পারবেন, এটা যে এফআই, সেটা এখানে একটা স্টিকার আছে, এফআই ফুয়েল ইঞ্জেকশন। জাস্ট মোটামুটি এইটাই। আচ্ছা, বাইকের দামগুলো যদি একটু জানি, সেক্ষেত্রে আমি একটু বাইকের দামগুলো জানিয়ে দিই, যেহেতু আসলাম। তো এখন যেটা আছে এসএফ এর, এটা রিসেন্ট প্রাইস আছে 2,39,950 টাকা। এটাও সেম কার্বোরেটর ভার্সন, যেটা এটাও সেম, জাস্ট কালারটা ভিন্ন। আর ডুয়েল ডিক্সের শুধু জিক্সার, সেটা নেওয়া যাবে এখন 2,09,950 টাকা ডুয়েল ডিক্স। এখানে কালার অ্যাভেলেবল রয়েছে, অল কালার। আর সুজুকি হায়াতে যেটা আছে, হায়াতের দাম আছে এখন 89,950 টাকা। হায়াতের 3টা কালার রয়েছে, রেড অ্যান্ড স্পেশাল এডিশন। তো ওভারঅল এইগুলোই তো জাস্ট। আর ইন্টুডোরের প্রাইস হচ্ছে এখন 2,75,000 টাকা। 2,75,000 আছে ইন্টুডোর, এটা রিসেন্ট প্রাইস যেটা। আর আরেকটা বলে দেয়, যেটা সিঙ্গেল ডিস্ক, শুধু ফ্রন্টের ডিস্ক যেটা, সেটার প্রাইস রয়েছে এখন রিসেন্ট 1,84,950 টাকা। হ্যাঁ, এটা সিঙ্গেল ডিস্ক। এটা দেখতে পারেন পিছনে ডিস্ক নেই, জাস্ট সামনে ফ্রন্ট ডিস্কটাই সিঙ্গেল ডিস্ক, যেটা এটাই বর্তমানে এই বাইকটা যেটা দেখতে পাচ্ছেন, এটা নেওয়া যাবে 1,84,950 টাকায়। মোটামুটি এইগুলোই বর্তমান কালেকশন রয়েছে। আর শুধু এফআই ভার্সনের ভিতরে আপনার এই কালোটা এসেছে, এবং সেই ক্ষেত্রে শুধু আপনার এইখানে উইন্ডশেডের উপরে এফআই লেখা থাকবে, এফআই ফুল ইঞ্জেকশন। এবং এটার বর্তমান দাম হচ্ছে 2,59,950 টাকা, 2,60,000 টাকায় ধরা যায়। তো এটার দাম হচ্ছে এখন 2,60,000। এটার ফুয়েল ইঞ্জেকশন, কার্বোরেটর এবং কিক থাকবে না। আর ওভারঅল প্রিভিয়াস এসএফ এর সাথে সব কিছুই সেম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে মোটামুটি এইখানেই শেষ করছি। পরবর্তীতে যদি সুজুকি আরও কোনো নতুন বাইক আসে, সেই ক্ষেত্রে ইনশাল্লাহ আমি সেটা রিভিউ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ সবাইকে।